আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফোনের ভিতরে মন মতন পছন্দ রিংটং বসাতে পারবেন। এই কিভাবে এটা চলেন। প্রথমে আপনারা এই অ্যাপটার উপরে ক্লিক করবেন। এই অ্যাপটা আমি ভিডিওর উপরে দিয়ে রাখবো। ক্লিক করার পর আপনারা এই যে এই ভিডিওর উপরে ক্লিক করার পর নিউ উপরে যে NEW নিউ এর উপরে ক্লিক করবেন। এবার আপনারা একটা পছন্দ একটা গান চুজ করে নেবেন। আমি ভিডিওটা নিয়ে এসেছি, গানের মতনই এটা ভিডিও নিয়ে এসেছি। নেওয়ার পর আপনারা এটা একটু বাম দিক টানবেন। আপনারা কীভাবে প্রথমে আপনার ভিডিওর উপরে ক্লিক করবেন, নিউ উপরে ক্লিক করার পর এরপর ওই যে গান রিউট এটা ক্লিক করবেন। হ্যালো গাইস, এইটাতে আমি দেখাইছিলাম কেটা জানি গেছে। এখানে মানে একটা নতুন গান নিছি, এটা আমি 5 ফুট দিব, 3 ফুট দিছি। তারপর তোমার এর উপরে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার যে ওকে নিচে এর উপরে ক্লিক করবেন। এর লোডিং হইলই আজ বাইতে চান এলে এর উপরে ক্লিক করবেন। আমি কিছুক্ষণ পর আসতেছি। গ্যাসের পুরানো জায়গা আমি এবার ঘরের উপরে ক্লিক করে দিলে এবং সামু ভিডিওটা গানটা গেছে নি এমজি কোনো একটা ভিডিও চুজ করে নিলাম। চুজ করার পর আমি গানে গেলে ফোনের ভিতরে যাবো। চলেন ফোনের ভিতরে যাই। আপনারা প্রথম সেটিংয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যাইলেই এই যে সাউন্ড বক্স এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যাওয়ার পর SIM1 এর উপরে ক্লিক করবেন এবং নিচে যাবেন। নিচে যায় ADD এর উপরে ক্লিক করলে দেখাইতেছি নিচে। তারপর যদি এমন না আসে এর উপরে বাম পাশে 3টা ওলা দাগ এটার উপরে ক্লিক করে দিলে তোমার আসবে। টাইমে ক্লিক করলে আসবে না। এই যে রিং AUDIO এর উপরে ক্লিক করে নাম আপনাকে দেখাই। এই যে UN এটা আবার এটা দিলে সরাসরি গানটা আসতে পারে। আমি এটা ক্লিক করলি গানটা আসতে পারে। এবার একটু না দেখি আমি এটা শুনছি। দেখেন গানটা আসে পাচ্ছে। যদি গাইস আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।